বসন্ত বিলাস, কবি এস.কে.এ. হাসান। মাঘের শেষে মেঘ জমেছে গগনের কোণে, কুয়াশা কন্যার সাদা আঁচলখানি বকের পাখায় জড়িয়ে আছে। কৃষ্ণচূড়ার কুড়িগুলি নড়ে দক্ষিণা পবনের পরশ লেগে। ধুলি মাখা পথে গাড়ি ছুটে চলে হয়তো কোনো অজানা শহরে। গাংচিলেরা দল বেঁধে ওড়ে মালার আকারে আকাশ পানে। সকলের মুখে হাসি, ফাগুন এসেছে অপরূপ সাজে, রং লেগেছে প্রকৃতির মাঝে। নবদিগন্ত জবুথবু শীতে আড়ষ্টতা ভেঙে কোকিল ডাকে কুহু কুহু সুরে। স্বাগত জানায় ঋতুরাজ বসন্ত বুঝি দাঁড়িয়ে দুয়ারে।